আমাদের দর্পণ দ্বারা, বিশেষ করে আমাদের এই সাধারণ সমাজে আমরা যারা এখানে আসছি কবি সাহিত্য, অশেষ করুণা বা অবদান। নবী এবং কবি, নবী আল্লাহর হস্তে অহিপ্রাপ্ত, আর কবি আল্লাহর সৃষ্টি জগতের বৈচিত্র্যের গুণগান গায়। অতএব এই সেই কবি সমাজ। আপনাদের সবাইকে শুভেচ্ছা সালাম। আমার আজ যে 1982 সালে আমি আলমডাঙ্গার এই সাহিত্য অঙ্গনের বীজ রোপণ করছি। 1982 সাল লেখক ছিল চাইছি 10 বছর, মানে 92 সাল। 92 সালে আবার আমি এই নামটা চেঞ্জ করিয়ে এখানে করেছি আলমডাঙ্গা সাহিত্য পরিষদ। আজকে দীর্ঘ দেখেন, আজকে 2022 সাল, 40 বছর পার হয়ে গেছে। হ্যাঁ, এই তারও বেশি, প্রায় 50 কাছাকাছি দীর্ঘদিন ট্রেনিং আসছি এখানে। আমি যদিও এর প্রতিষ্ঠাতা হিসাবে থাকলেও আমি কখনোই সভাপতির পদে যাইনি। অনেকেই আমাকে বলেছে। আমার ভাই ওমর মাস্টার, আমার সাধারণত ভাই, আমি তাকে আগে অনেকে সভাপতিকে আমি করেছি, থাকি এই পরিচালনা করেছি। আর পরে সবাইকে শুভ বিকাল। আমার কবিতার নাম শ্রেষ্ঠ পদ্মা সেতু। বাংলাদেশের পদ্মা সেতু শ্রেষ্ঠ মোদের অর্জন, কত ধরে না চেষ্টা করলো, থেমে গেছে গর্জন। বঙ্গবন্ধুর হাতে গড়া সোনার বাংলাদেশ, তার উত্তরসূরির হাত ধরেই উন্নয়নে এগিয়ে যাচ্ছে দেশ। বাবা করলো স্বাধীন, কন্যার হাতে দেশ, সব কিছুতে এগিয়ে যাচ্ছে, কাটবে না তাদের। সাহসী বাবার সাহসী কন্যা, নিজের অর্থে পদ্মা সেতু, নেত্রী মোদের শেখ হাসিনা, কথা কিন্তু মন্দ না। পদ্মা সেতু মোদের আনন্দ উল্লাস, জনতার পদভারে আর মিছিলে জয় বাংলা জয় উল্লাস। পদ্মা সেতুর উদ্বোধন কি যে এক মাহেন্দ্রক্ষণ, জনগণের আশা পূর্ণ হলো 25শে জুন। পদ্মা সেতু পারাপারে হব যত্নবান, দেশের সম্পদ দশের সম্পদ, থাকবো চিরম্লান। ধন্যবাদ সবাইকে। নাইবা হলো ধেনুর খুরের আঘাতে ধূলিময় রাস্তায় রাখালের ফেরা, তবুও প্রকৃতি রং বদলায় না, শুধুই বদলে যাচ্ছি আমরা। অন্তর চক্ষু দিয়ে দেখার সবটুকু আবেগ এখন রোবটিক, স্রষ্টার অপরূপ এই প্রকৃতি থাকবে অনন্তকাল, শুধুই বদলে যাচ্ছি আমরা। মাঠে মাঠে ফসলের সবুজের সমারোহ, দক্ষিণা সমীরণে ঢেউ খেলানো দোলায়িত ছন্দ, এখনো কৃষকের নির্মল হাসিতে সে নিজেই রোমাঞ্চিত পুলকিত হয়। নাইবা থাকলো লাঙল জোয়াল, নাইবা থাকলো গরুর খুঁড়ে মলন মারার দৃশ্য, প্রকৃতার নিজস্ব ছন্দে এখনো বহমান, থাকবে অনন্তকাল, শুধুই বদলে যাচ্ছি আমরা। চৈত্রে নদীতে হাঁটু জল নয়, এখন শুধু বালুকাময় হাঁটুরে পথ, তবুও সেই নদীতে বর্ষার প্লাবন আসে দুকুল ছাপিয়ে। নাইবা থাকলো নৌকা, জেলেরা এখনো মাছ ধরে, হোক না তা আধুনিক ট্রলার। সাপের ফলার মতো ঢেউয়ের সাথে লড়াই করে তারা জীবন ও জীবিকার জন্য। আগের মতোই একুল ভাঙে অকুল গড়ে, এখনো কতজনের সংসার ভাঙে সংসার গড়ে। এখনো জোয়ার ভাটার নিত্য খেলা চলে নিরন্তর, নাইবা থাকলো রাধার যমুনার জলে। স্নানের ছলে কৃষ্ণ অভিসারে যাওয়া সেই নদী এখনো আছে। জোয়ার ভাটা আজও বহমান, উত্তাল ঢেউ এখনো পানির ছলাপ ছলাপ শব্দে বুক কাঁপে। প্রকৃতি এই অকৃত্রিমতা বদলাবে না কখনো, শুধুই বদলে যাব আমরা। ধন্যবাদ। জন্ম হয়, ফুল পাখি মাছ আর ঘাস ফড়িংয়েরা খেলা করে, নিরঙ্কুশী প্রেমে বাঁধে বাসা। তুমি নুপুর পায়ে খেলবে তাদের সাথে, আমি অপলক দৃষ্টিতে দেখব তোমার মোহনীয় খেলার ভঙ্গি,
অতঃপর আমিও হব সঙ্গী, শুধু তোমার জন্য দিগন্তের সীমানা ঘেঁষে সুস্থতা তোমাকে স্পর্শ সর্বসুতা। যদি কখনো অন্ধকারে হারিয়ে যাও, নক্ষত্রের আলোয় নিমিষেই খুঁজে নেব তোমাকে। ধন্যবাদ। থাকবো তোমার পাশে, যেমন করে ভোরের শিশির জড়িয়ে থাকে ঘাসে। যদি এমন একটা সকাল হতো, ভোরের আলোয় চোখ খুলতেই তোমায় দেখা যেত। মেঘলা দিনে নয়তা পেলাম তোমায় আমার পাশে, তুমি না থেকো আমার মনের ইতিহাসে। ধন্যবাদ। কুসুম বাবাকে জড়িয়ে ধরে বললো, বাবা গোশত লাগবে না, আমি গোশত খাবো না, আমার পেট ব্যথা করছে। মেয়ের এ কথা শুনে বাবা আর চাপা কান্না ধরে রাখতে পারলেন না। এমন সময় বাইরে থেকে সবজি বিক্রেতা আকরাম ভাই ডাক দিয়ে বললো, ও কুসুমের বাপ ভাই 3-4 কেজি গোশত একা কি খাওয়া সম্ভব বলো? কৃতজ্ঞতায় কুসুমের বাবা ভেজা চোখ মুছতে লাগলেন, অন্তর থেকে আকরামের জন্য দোয়া করতে লাগলেন। গোশত করে রান্না করে সবাই মজা করে খেয়ে উঠতে না উঠতে প্রচণ্ড তুফান শুরু হলো। বিদ্যুৎও চলে গেল, সারাদিন গেল, এমনকি দ্বিতীয় দিনও বিদ্যুৎ এলো না। তুফানের ট্রান্সমিটার চলে গিয়েছিল। কুসুমের বাবা তৃতীয় দিন কুসুমকে নিয়ে হাঁটতে বের হলেন। বাবা মেয়ে দেখলো বড় সাহেব আর মিয়া সাহেব গোশতে ভরা অনেকগুলো পোটলা ডাস্টবিনে ফেলছেন। বিদ্যুৎ না থাকায় ফ্রিজে থাকা সব গোশত নষ্ট হয়ে গিয়েছে। হামলে পড়তে দেখে কুসুম বলল, বাবা তারা কি কুকুরদের খাওয়ানোর জন্য কুরবানি করেছিলেন? পাশ দিয়ে মিয়া সাহেব হাজি সাহেব ছোটো মেয়েটির কথা শুনে লজ্জায় মাথা নিচু করে ফেললেন। হ্যাঁ, এটি আমাদের সমাজের অধিকাংশ মানুষের বাস্তব চিত্র। আমরা যেন মিয়া সাহেব আর বড় সাহেবের মতো না হই। না ভালোবেসেছি, ভালোবাসা চাই না ভালোবেসেছি। মুখে তার নামের ধ্বনি, চোখে তাহার ছবি, সে যে আমার দীনবন্ধু, সদাই যারে ভাবি গো, সদাই যারে ভাবি। ভিতরে বাহিরে বন্ধু, ভিতরে বাহিরে বন্ধু, সদাই জপতেছি। ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি। কাঁদলে যদি ভালো লাগে কাঁদবো জনম ভর, এ জীবনে না পাই আমি শেষে বাঁধবো ঘর গো, শেষে বাঁধবো ঘর। এই আশাতে মালিক সরকার, এই আশাতে মালিক সরকার এই গান লিখেছি। ভালোবাসা চাই না ভালোবেসেছি আমি, ভালোবাসা চাই না ভালোবেসেছি।